10.37 কিলোমিটার দীর্ঘ সড়কটি দোতলা হবে 9.06 কিলোমিটার। পঞ্চবটি মোড় হবে ভাঙার আদলে। পঞ্চবটিকে কেন্দ্র করে সড়কটি 6 লেনে উন্নীত হয়ে 310 মিটার করে ফতুল্লা ও নারায়ণগঞ্জ দুই দিকে প্রসারিত হবে। আর শীতলক্ষ্যা 3 সেতু পর্যন্ত 6 কিলোমিটার পথ দোতলা হবে 2 লেনে। সাথে পুরনো সড়কটি উন্নীত হবে আরও 2 লেনে। আরেক গোল চত্বর হবে চর সৈয়দপুরে শীতলক্ষ্যা 3 সেতু পয়েন্ট। শীতলক্ষ্যা 3 সেতু সংলগ্ন গোল চত্বর থেকে মুক্তারপুর সেতু পর্যন্ত 3.75 কিলোমিটার সড়ক হবে সরাসরি 4 লেন। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান আগস্ট থেকেই সড়ক আধুনিকায়নে প্রাথমিক কাজ শুরু করবে, আর মূল কাজ শুরু হবে অক্টোবরে। আশা করতেছি অক্টোবরের মাঝামাঝি আমরা ওইটাকে টার্গেট নিয়েই এই প্রকল্পের শুভ উদ্বোধন করার জন্য আমাদের টার্গেট আছে, সেইভাবে আমরা আগাচ্ছি। মাত্র 5.5 মিটার গড় প্রশস্ততার পঞ্চবটি মুক্তারপুর সড়কটি মুন্সিগঞ্জ জেলা শহরের সাথে রাজধানী ঢাকার যোগাযোগের প্রধান পথ। এই সড়কে অসহনীয় যানজট লেগেই থাকে। ভারী ভারী শিল্প কারখানায় 24 থেকে 50 মেট্রিক টন ওজনের যান চলাচল করে। আঁকাবাঁকা সড়কে প্রায় ঘটছে দুর্ঘটনা। এই রাস্তার ভিতরে ঘন্টার পর ঘন্টা জাম লাগিয়ে থাকে। স্কুল কলেজ ইউনিভার্সিটি যাইতে অনেক সমস্যা হয়। শুনছি আগামী মাস থেকে কাজ ধরবো, দূরত্ব যদি শেষ হয় আমাদের জন্য ভালো হবে। সড়কটিতে 5টি ওজন স্কেল আর টোল প্লাজা থাকবে 4টি। 2,242 কোটি 77,45,000 টাকা ব্যয়ের এই প্রকল্প বাস্তবায়িত হলে এই সড়কে যানবাহনের গতি বাড়বে প্রায় 5 গুণ। মুন্সিগঞ্জের মুক্তারপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।